আলহামদুলিল্লাহ। দেখেন দেশীয় সিমের কত সুন্দর ফলন হয়েছে, পুরো বাম্পার ফলন হয়েছে এখানে। পুরো মাচা ভর্তি শুধু সিম আর সিম। কিছু সিম ধরছে এবং এখনো সিমের ফুল বের হচ্ছে। অনেক বড় মাচা, এটা সমগ্র মাচা ভরেই শুধু সিম, শুধু সিম গাছে এখানে। আপনাদের এইখানটা একটু দেখাই যায়, এখানে দেখেন কতটা পরিমাণ সিম এখানে ধরে আছে। পাশে একটি গাছ আছে দেখেন, সিম গাছ, গাছটার কি অবস্থা করছে, সম্পূর্ণ সেই গেছে সিম গাছে।